গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো সবসময়ই ভালো আছি, ভালো থাকার চেষ্টাও করি। যাই হোক, সকালবেলা অ্যাজ ইউজুয়াল নিজের কাজ শুরু হয়ে গেছে। তো একটু মাংস হবে আজকে, প্লেন। আজকে শুক্রবার, মানে ফ্রিজ পরিষ্কারের দিন। ফ্রিজ পরিষ্কার মানে হচ্ছে যেটুকু যা আছে সেটুকু একদম পরিষ্কার করে দেওয়া। তো এই মাংসটুকু ছিল, হয়ে যাবে। আর এই যে সবুজ সবুজ ওপরে দেখছো, এটা অ্যাকচুয়ালি ওই একটা গন্ধরাজ লেবুর ওই ওপরের যে জেসটা হয়, ওইটা একটু দিয়ে দিয়েছি। খেতে ভালো লাগবে। গন্ধরাজ মুরগি বলতে পারো, তবে আমার কাছে গন্ধরাজ পাতা নেই। যাই হোক, এইটুকু আপাতত এইটুকু দিয়েই করে দিই। তো আলু পেঁয়াজ ভাজা হবে, চাল ভিজিয়ে রেখেছি, খাবো আমি আর আমার মেয়ে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে অনেকেরই ফ্রিজের এই হ্যান্ডেলে, এই যে দেখছো, আর এই প্লাস্টিকটা না খুব হার্ড হয়ে যায়, কিন্তু এই প্লাস্টিকটা আমার হার্ড হয়নি, অনেকটাই সফট আছে, কিন্তু এইগুলো এসছে, দেখছো তো, এই যে। এই দিকের ফ্রিজটাতে কিচ্ছু হয়নি। তো আজকে শুক্রবার, আমি একটু ফ্রিজগুলো ভেতরে পরিষ্কারই করে দিই, তবে দরজায় যে হ্যান্ডেলে, মানে ওদের যে ডোরটা, সেগুলোতে এই যে কালো কালো একটা ফাঙ্গাসের মতো ধরে। তো এটার জন্য অনেক প্রবলেমই হয়। তো এটা আমি কি করে ক্লিন করি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। গরম জল নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে একটা ব্রাশ, মানে দাঁতের যে মাঝে যে পুরনো ব্রাশ, সেটাকে আমি একটু ভালো করে চুবিয়ে নিচ্ছি। নিয়ে এইটাকে নিয়েই প্রথমে, এই যে দেখতে পাচ্ছ, ঘষতে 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 কিন্তু পরিষ্কার হয়ে যায়। ওই একটু জাস্ট দাঁত মাজার মতো এরকম এদিক থেকে ওদিক করলেই এই যে কালো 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 যে মানে ময়লাটা থাকে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো এইটা গরম জল দিয়ে, মানে 3-4 বার করে ব্রাশটাকে ধুয়ে ধুয়ে নিয়ে এসে বারে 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 পরিষ্কার করে নিতে হবে। তো এই যে প্রথমবারে নিয়ে গেলাম, জলটার এইরকম অবস্থা, সেকেন্ডবারেও তাই। তো আমি মানে আস্তে আস্তে ফ্রিজের যে ভেতরের জিনিসগুলো, মানে পাল্লায় যে জিনিসগুলো রয়েছে হ্যান্ডেলে, সেইগুলো আমি আস্তে আস্তে বার করে নেব, নিয়ে তারপরে আরও ভালো করে একটু পরিষ্কার করে নেব। তবে প্রথমে ব্রাশ দিয়ে একদম ঘষে ঘষে প্লেন গরম জলে পরিষ্কার করে নিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা রেগুলার বেসিসে করা হয় না বলেই এই প্রবলেমটা হয়। তো প্রত্যেক সপ্তাহে আমি যখন ফ্রিজ পরিষ্কার করি, শুক্রবার দিনই আমি পুরো ফ্রিজটা পরিষ্কার করি। তো এটা যদি করে নিতাম আরও ভালো হতো। তো এটা অনেক দিন হয়ে গেছে করা হয়নি, মানে নিজেদেরই গাফিলতি। তো দেখছো আমার জলটার কি অবস্থা হয়েছে। উইকলি পরিষ্কার করতে পারলে খুবই ভালো হয়। তা ওইভাবে তো আর হয় না, মানে ভেতরের ফ্রিজটা শুধুমাত্র মুছে ক্লিন করে নিই বাস, তাহলেই পরিষ্কার, ভেতরটা পরিষ্কার থাকে, তবে হ্যান্ডেলগুলোর এইরকম অবস্থা হয়। তো এরপর যেটা আমি করব সেটা হচ্ছে এই জলটা আমি ফেলে দেবো। এবার একটু ফ্রেশ জল নেবো, এটা কিন্তু গরম জল নয়, প্লেন যে জল হয় নর্মাল টেম্পারেচারে, সেইটা। তো সেইটার সঙ্গে এটা মোটামুটি ধরো যদি 3 ভাগ জল হয়, 1 ভাগ হোয়াইট ভিনিগার মিশিয়ে নেব, ঠিক আছে? মানে 3:1 এই এতে মিশিয়ে নাও। নিয়ে প্লেন হোয়াইট ভিনিগার যেটা বাড়িতে আমরা ইউজ করি, সেটা এই জলের সঙ্গে মিশিয়ে দেবো। তবে অবশ্যই এই জলটা কিন্তু রুম টেম্পারেচারের জল, এটা কিন্তু গরম জল নয়, নর্মাল যেটা জল হয় সেটা। তো সেটার সঙ্গে একটু ভিনিগার মিশিয়ে নিলাম, নিয়ে অন্য আর একটা ব্রাশ নেবো, কারণ এই ব্রাশটাকে আমি কিন্তু ফেলে দেবো। বাড়িতে প্রচুর এরকম পুরনো ব্রাশ আমি টুকটাক রেখে দিই, তো হয়ে গেলে এটাকে ফেলেই দিতে হয়, এটা আমি আর কোনো কাজে লাগাবো না। তা এই ফ্রেশ, মানে এই যে ভাঙাচোরা ব্রাশটা দেখছো, এটা এমনি পরিষ্কার। তো এই ব্রাশটাকে দিয়ে আমি আর একবার ভালো করে ওই জায়গাগুলোকে ক্লিন করে নেব। তো আমি তোমাদের একবার দেখাচ্ছি, কিন্তু এটাকে বেশ কয়েকবার করে নিলেই কিন্তু একদম পরিষ্কার। আর তারপরে শুকনো কাপড় দিয়ে তোমরা মুছে নেবে, যথারীতি ক্লিন হয়ে যাবে। এই যে শুধু গরম জল দিয়ে করেছি, দেখেছো তো কতটা পরিষ্কার হয়ে গেছে।
এইবার এইটাকে যদি ভিনিগার দিয়ে বারে বারে ঘষতে থাকো তাহলে কিন্তু মানে জলটা বদলে ঘষতে থাকো তাহলে কিন্তু পরিষ্কার। পুরো যে গ্যাস পাইপটা আছে পুরোটাই ক্লিন করে নেবে। এবার আমি বললাম না যে পার্লার যে জিনিসপত্রগুলো আছে সেগুলোও নামিয়ে নেব, কারণ এমনিও শুক্রবার দিন আমি পুরো ফ্রিজ পরিষ্কার করে নিই, কারণ আমাদের শনিবার দিন রবিবার দিন বাজার হয়। তো সপ্তাহের যেহেতু বাজারটা থাকে সেহেতু আমি প্রত্যেক উইকেই ফ্রিজ পরিষ্কার করে নিই। তো ফ্রিজের ভেতরটা কোনো রকম কোনো নোংরাও থাকে না, কোনো কিছু নয়। এইটা যদি আমি রেগুলার বেসিসে করি, ওই যে বললাম গাফিলতির জন্য হয় না, যে ঠিক আছে চলো পরে করব, বাস এইটার জন্যই হয়, আর সেরকম কিছু নয়। তবে এইবার আমি আস্তে আস্তে সমস্ত সাইডের জিনিসগুলো নামিয়ে নেব, নিয়ে ভালো করে একদম শুকনো কাপড় দিয়ে মুছে নেব। এটা এইভাবে ঘষতে পরিষ্কারও হয়ে যাবে। আর এই টিপসটা তোমরা করে দেখতে পারো, মানে করতে পারো, ভীষণ ভালো ফল হয়, ভীষণ ভালো ফল পাওয়া যায়। আর এই গ্যাস পাইপের এই জায়গাটাই তো আসল, এটার সঙ্গে ম্যাগনেটটার একটা বন্ধ হওয়ার ব্যাপার থাকে। তো চলো পরিষ্কার করে নিই। তো মোটামুটি আমার ফ্রিজটা পরিষ্কার হলো। ফ্রিজের ওই প্রবলেমটা হলে কি হয় বলো তো, দরজাটা ঠিকঠাকভাবে বন্ধ হয় না। আর এর আগেও আমি এই প্রবলেমটা ফেস করেছি যখন ওই ফ্রিজটা নতুন কেনা হয়েছিল। মানে এই ফ্রিজের বয়স অন্তত পক্ষে ওটা 2011 সালের ফ্রিজ। তো 2011 মানে এটা 2023, তো অবভিয়াসলি বুঝতেই পারছো প্রায় 12 বছর হতে চলল। তো 11 বছর প্লাস হয়ে গেল ওর বয়স। আর ওই ফ্রিজটাই অ্যাকচুয়ালি আমাদের বাড়ির মেন ফ্রিজ, মানে যেটা সব সময়ের জন্য ব্যবহার হয় সেই জন্য। আর ওই মানে গ্যাস পাইপটার ওখানে, মানে ওই রাবারগুলোর ওখানে যদি ওই রকম কালো কালো ছোপ পড়ে তাহলে কি হয় বলো তো, দরজার পাল্লা যখন মানে ফ্রিজের দরজা যখন বন্ধ হয় ওই ম্যাগনেটটা ঠিকঠাকভাবে কাজ করে না, অনেক সময় দরজা এরকম ফাঁক হয়ে থাকতে পারে। এই প্রবলেমটা আমি আগে বললাম না ফেস করেছি, দরজা ফাঁক হয়েছিল একবার সারা রাত, ওইরকম আমরা তো জানি না যথারীতি বন্ধ করে, যেরকম ফ্রিজ দরজা বন্ধ করে দিয়েছি ম্যাগনেট যেরকম বন্ধ হয়ে গেছে, আমরা ভেবেছি বন্ধ হয়ে গেছে, কিন্তু সকালে উঠে দেখেছি দরজার এতখানি ফাঁক হয়ে খোলা। তো তখন আমাদের মানে একজনকে ডাকা হয়েছিল, মানে ফ্রিজের যিনি কাজ করেন, তো উনি আমাকে বলেছিলেন যে সব সময় এই যে কালো স্পটগুলো পড়ে এইগুলো কিন্তু মানে যেন না পড়ে। এগুলো আসলে আমরা খাবার দাবার রাখি, তারপর ভেতরের ঠান্ডা, তো সব কিছু মিলিয়েই একটা রিয়াকশনে এই কালো যে গ্যাস পাইপের ওখানে যে কালো যে ফাঙ্গাস টাইপের যেগুলো হয় সেইগুলো হতেই পারে। তা খুব একদম ফ্রেশ যে নতুন ফ্রিজে সেগুলো বিশেষ হয় না। তবে আরও একটা আমি দেখলাম যে এই ফ্রিজটা আমাদের অ্যাকচুয়াল তখন একটাই ফ্রিজটা ছিল, এখন আর একটা ফ্রিজ হয়ে গেছে, সেটা একদম পুরোপুরি মানে নিরামিষ ঠাকুরের জিনিসপত্র থাকে, দুধ থাকে, আর একটা আদার্স ফ্রিজে, কিন্তু তখন ওই একটাই এই ফ্রিজটাই ছিল করে এলাম। তো গোদরেজের দেখে কেনা হয়েছিল, তবে এত বছরে ফ্রিজের অন্য কোনো সমস্যা আমি হয়নি। এটা অ্যাকচুয়ালি যদি আমরা রেগুলার বেসিসে পরিষ্কার করি, আমরা যেমন ভেতরটা মানে ফ্রিজের ভেতর যেরকম রেগুলার বেসিসে পরিষ্কার করি সেই রকম যদি ওইখানটাও আমরা ওইরকমভাবে পরিষ্কার করে দিই তাহলে কিন্তু ফ্রিজ খুব ভালো থাকে। এবং খুব সিম্পল স্টেপ যেটা আমি আজকে তোমাদের দেখালাম, খুব সিম্পলি আর খুব ভালো পরিষ্কার হয়। প্রথমে একটু ভালো করে জলটা ফুটিয়ে নাও, ওই যে আমি যেরকমভাবে দেখালাম। পুরনো বাড়িতে তো প্রচুর ব্রাশ থাকে, ধরো সব সময় তো, আর আমি পুরনো ব্রাশ কয়েকটা রেখে দিই, কারণ টুকটাক এইরকম অনেক কাজে আমার এই পুরনো ব্রাশগুলো লাগে। তো আর বাড়িতে তো ধরো ওই 2 মাস 2.5 মাস ছাড়াই মানে ব্রাশ চেঞ্জ করে, মানে টুথব্রাশ যেগুলো হয় তো সেগুলো চেঞ্জ করে। তো সেইগুলোর মধ্যে যেগুলো একটু ভালো কন্ডিশনের থাকে সেগুলো আমি রেখে দিই, সবগুলো রাখি না, রেখে দিই কয়েকটা। এই ফ্রিজ পরিষ্কারের জন্য কিন্তু এগুলো ভীষণ ভালো, মানে কাপড় দিয়ে তুমি যতটা না এরকম ঘষে পরিষ্কার করতে পারবে, এরকম একটু পুরনো ব্রাশগুলো নিয়ে যদি তুমি পরিষ্কার করো খুব ভালো কাজ দেয়। প্লেন গরম জল দিয়ে পরিষ্কার করলেও পরিষ্কার হয়ে যায়। আর ওখানে আমি ভিনিগারটা দিয়ে দিই, ভিনিগারের একটা মানে গন্ধ হয়, আর ওখানটা অনেকটা ফ্রেশ লাগে। এবং তা হয়ে যাবার পরে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে দিতে হয়। ওই যে কালো কালো স্পটগুলো আছে দেখবে সঙ্গে সঙ্গে তোমার পরিষ্কার হয়ে যাবে। আর নিজেদের বাড়ির জিনিস তো একটু ফ্রেশ পরিষ্কার রাখতেই হয়। তো
এইটাই মোটামুটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আর তো আপাতত সেরকম কিছু মানে আমার কাজ নেই। আর বাড়ি সংক্রান্ত যা যা মানে কাজ একটু এগোলে আমি নিশ্চয়ই তোমাদের সেই সব বিষয় নিয়ে কথা বলা শুরু করব বা কথা বলবো। একটু কাজ এগো, ওখানে কয়েকটা ক্লিপিংস আমি তুলেছি, কিন্তু আরও একটু কাজ আমার মনে হয় এগিয়ে গেলে তারপরে আমি সেই সব নিয়ে একটা ভিডিও অবশ্যই করবো। আর ওই যে বলেছিলাম আমি কোন কাদেরকে দিয়ে কাজটা করাচ্ছি, মানে কোন কারা করছেন সেখানে কাজ করবো বা কী পড়ছে খরচপাতি সমস্ত হিসাবে বা সমস্ত কিছুই ডিটেলসে আমি পাঠিয়ে মানে ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। তো যাই হোক, আপাতত আর সেরকম কিছু নয়। এই ভিডিওটা খুব বেশি বড় আর করবো না, ছোটই হবে। তো এইটুকুই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আপাতত মেয়ের পরীক্ষা তাই নিয়ে সেরকমভাবে আর কিছু মানে কোথাও যাওয়া টাইপের আপাতত কিছু হচ্ছে না। তো বাড়ির মধ্যেই এইটুকু। আর বাড়ির মধ্যে অ্যাকচুয়ালি আমি মাঝে মাঝে ভাবি কী ভিডিও করবো, মানে নিজের কাজ নেই, ফিজিক্যাল কাজ, সেখানে তো আর কিছু দেখানোর কোনো বিষয় নেই। তো যদি কিছু স্পেশাল এরকম কিছু, যেমন আজকে আমি একটু ফ্রিজটা ক্লিন করলাম বলে, মানে সাইডের ওই পাল্লাটা পরিষ্কার করলাম বলে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। অনেকেরই এই প্রবলেমটা হয়, ফেস করো, তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আপাতত মোটামুটি আজকে আর ভিডিওটা বড় করবো না। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো আজকের মতো